আমার বর অফিসে চলে যাচ্ছে আর আমি আজকে খুবই ব্যস্ত, বাড়িতেই আছি, তার মধ্যে দিয়ে অতিরিক্ত ব্যস্ত। আমি দুজন কর্মচারী রেখেছি ফার্ম হাউসের, সব গাছ কেটে ফেলা হচ্ছে। একটু পরে নিয়ে যাব আপনাদের সেখানে। তার আগে ওয়েলকাম টু সোমা এখন ভ্লগার। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। ব্যস্ততা থাকলে আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো চলেন আপনাদের ফার্ম হাউসে ঘুরিয়ে নিয়ে আসি। কত বড় সজনা গাছটা করতে পারলাম না, কাইটে ফেলানো লাগলো। ভিডিও করি। কত বড় একটা গাছ লাগাইছি, কত যত্ন কইরা। হ্যাঁ এখন অর্ধেক অর্ধেক কাইটা এনে রাখবেন। আপনার নাম তোতা? তোতা ভাই। তোতা ভাই, তোতা ভাই ভালো গাছ কাটে। সেদিন যে ছেলেটারা আনছিলেন ও ছোট ছোট অল্প বয়সী। আরে সবারই চালানো লাগে, ঠিক আছে, কই সব সময় কোয়া যায় না, কোয়া যায় আপনি পাঠালে মনে ওরা কইরে যদি আমি বসে থাকেন তা কি হবো? এটা আমরা এমন করতেছি, আপনি খারাপ নিলেন গাছ কেটে। ভাই ফটো উঠে মানে কিন্তু তোমার কিন্তু কি হবে, কোথায় পাঠায় দেবে? পুরাই পাঠাবেন আপনি। কোনো কাজ হইলো না না? আমার চ্যানেল আছে, আপনি তো বোঝেন না, চ্যানেলে এগুলা ছাড়ি। কেন আপনার ধরে নেবে কেন? আপনি কি চুরি করতেছেন? হ্যাঁ কন, এই কথা বললেন কেন বলেন? সেইটাই তো, ধরে নিয়ে গেলেও তো মজা, সেটাই। ছোট্ট একটা গাছ লাগিয়েছিলাম ডাল, সেইটার মোথাটা এখন এত উপরে, এতখানি কাইটা ওইটার মোথা উঠাইতে পারে না। চিন্তা করছে, ওই দেখেন কতগুলা মোথাই খালি। এগুলো তো সজনার মোথা, কোনো কাজে লাগে না। এখন তো এইখানে পরিষ্কার করতে হলে এটা উঠাইতে হবে। ওই গাছের ভিতরে খন্দল হইয়া কিচ্ছু নাই, কিন্তু গাছের ঢং আছে না? এগুলা বাইরে হয়েছে গাছের থেকে। আজকে কিছু একটা শেয়ার করতে চাচ্ছি, আমি নিজেও জানি না জিনিসটা কি। আমি ওদিকে মিস্ত্রি দিয়ে কাজ করাতে চাচ্ছিলাম, সারাদিন ওখানে ছিলাম, তেমন কিছু প্রস্তুতি নাই আমার। তো আমার কাছে কতগুলো মুরগির উইংস বানাবো বলে ডানা রেখে দিয়েছিলাম, কিন্তু এখন সেই সময় নাই ওইটা নিয়ে যা যা করবো। তার জন্য আমি সামান্য তেলে একটু মজাদার কিছু হবে, বাচ্চারা ভালোবাসবে এমন কিছু রান্না করতে যাচ্ছি। বন্ধুরা, আমার হাতে ধাক্কা লেগে রসুন করে খেয়ে যায়, রসুন আমি দেবো না। তেলের উপরে দিব হলো দারচিনি,
এবার দেবো পেঁয়াজ। হলুদ দিয়ে দেয়, তাহলে তেল ছিটবে না। মনে আছে কালকে শিখিয়েছিলাম, হলুদ দিলে একটু তেল ছিটবে না। রসুন দিয়ে দিচ্ছি সামান্য, কিন্তু বেশি তো করলো। একটু লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি একটু আদা দেবো। জিরা বাটা, মাংসের মশলা সবই দিয়ে দিয়েছি। এবার উইংসগুলো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু ঝাল মিষ্টি করতে চাচ্ছি। লেবু রস দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো সস। ভিনিগারটা খুলে নিচ্ছি। রান্নাও করছি, রুটোও করছি, কারণ অনেক বাজে এখন। অন্যান্য রান্না হয়েছে, এটা রান্না করলেও হয়ে যাবে। আর একটু সস দিয়ে দিচ্ছি, নামানোর আগ দিয়ে তো, এখন সসের ফ্লেভারটা আসবে আলাদা। এই চামচে 2 চামচ নিয়ে নিয়েছি ময়দা। ঠান্ডা জলে অবশ্যই ময়দা গুলবেন, ময়দা কখনো গরম জলে গুলতে যাবেন না। ময়দা যদি গরম জলে গোলাইতে চান, দোলা দোলা হয়ে যাবে। আর একটু পেঁয়াজের বড় বড় পাপড়ি হলে ভালো হতো। এখন পেঁয়াজের পাপড়ির উঠানোর টাইম নেই আমার। এখান থেকে একটু কাটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এটা দিয়ে আপনারা ভাত, পরোটা, বিরিয়ানি সব কিছু দিয়ে খেতে পারবেন। এমন কিছু নাই যেটার সঙ্গে স্বাদ খারাপ লাগে। চাইনিজ ফুড দিয়ে একটু বেশি ভালো লাগবে, পরোটা, চাইনিজ ফুড। রান্নাটা পুরোপুরি হয়ে গেল। চিনি দেওয়ার পরে আর বেশি সময় রাখার কোনো প্রশ্ন নেই। উইং স্টাইল বাট সোমাস রেসিপি আপনারা তো জানেনই, আমি কখনো কাউকে ফলো করি না, একটু নিজের আমার স্টাইলে মতো করে আমি রান্না করি। উইংস রান্নার সময় ময়দাটা যেমন মাখিয়ে নেয়, এই করে ওই করে, আমি সেরকম না, তো রেস্টুরেন্ট স্টাইল। টেস্টিং গন্ধটা কি যে সুন্দর। আপনাদের যদি গন্ধটা শুকাইতে পারতাম তাহলে বুঝতেন যে কি আন্দাজ। খাইতে পারলে তো আরো ভালো। টেস্টি টেস্টি উইংস। আপনারা অবশ্যই বাসায় এই মা স্টাইলের উইংসটা ট্রাই করবেন। একটু বন্ধ করে গাইস, আমি এখন একটা চিকেন উইংস নিব। চিকেন উইংস মানে কি, আর কি শুধুমাত্র ডানা দিয়ে বানায়? হ্যাঁ, এগুলো শুধু ডানা দিয়েই বানায়। পাখির ডানা অনেক সময় কিছু দেয়, অনেক সময়, সব সময় তো এত ডানা দেওয়া যায় না। তাহলে কি মুরগির সব অংশ নষ্ট, খালি উইংসই কি ব্যবহার হবে নাকি? অন্য কিছু দেয় অনেকে আছে, মানে মেনলি এটা ডানায় থাকে। মানে চিকেনের উইংস শব্দটা শুনতে সুন্দর লাগে, প্লাস খাইতেও মজা, এবং ওটা ছোট সাইজ, যার জন্য ওটা করতে মজা। এই জন্য ওটা আসলে খাইতে মানে গরম, খাইতে একটু কষ্ট হবে, বাট খাই। এই যে উইংস,
গরম বাট অসাধারণ। এই যে পিসটা অসাধারণ, ভাতের সাথে খাইতে আরও ভালো লাগবে। একটু ভাতের মধ্যে মিশিয়ে খাই। ভাত দিয়ে খায়, রুটি দিয়ে খাওয়া যায়। এটা মূলত নান রুটি দিয়ে খাই আমি জানি, যেটা নাহলে শুধু শুধু খাই, নুডলস দিয়ে, শুধু শুধু খায় বেশি। নুডলস দিয়ে খাওয়া যায় নাকি? হ্যাঁ, না নুডলস দিয়ে খায় নাকি গাইজ? আপনারা ভুল করেও নুডলসের সাথে আবার মিশিয়ে খাইতে চান না, এটা নুডলস দিয়ে খায় না অ্যাকচুয়ালি। এটা একমাত্র যে টেস্ট হয়েছে কোন তাই বল, অনেক টেস্টি। তোমার কি পেঁয়াজ লাগবে? দেবো। গাইজ, ডেলিশিয়াস ডেলিশিয়াস, মানে এত মজার খাইতে। তো বন্ধুরা, এইভাবে উইংস রান্না করবেন আপনারা, খুব বেশি কষ্ট না। আমি তো আজকে অনেক কাজের মধ্যে দেখলেন হুড়াহুড়ি করে বানিয়ে ফেললাম, আপনারা ওইভাবে বানাবেন, আশা করি খেতে ভালো লাগবে। আর বিকালের দিকে আমি একটু বাইরে গিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, তো ঘুরে আসলাম। আপনারা আমার সঙ্গে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে আমি খুব খুশি হব। কারণ আমি তো 8-10 জন স্বাভাবিক মানুষের মতো ব্লগ করছি না। আমার বর হচ্ছে অসুস্থ, আমাকে অনেক পরিশ্রম করতে হয়, আর এই এডিটিং করা, ভিডিও করা, তারপর সমস্ত কিছু আমার হাতে। অতএব বুঝতেই পারছেন, আপনারা সাথে থাকলে আমি খুশি হব। টাটা, বাই বাই।